আমেরিকার কাছে এমন একটি হেলিকপ্টার আছে যা খোদ সে দেশের প্রেসিডেন্টও ব্যবহার করেন না। আসলে প্রেসিডেন্ট V-22 অসপ্রেতে ভ্রমণ করেন না, কারণ এটিকে কিছুটা ঝুঁকিপূর্ণ মনে করা হয়। এটি একটি অদ্ভুত বিমান যা হেলিকপ্টার এবং প্লেন উভয়ের সংমিশ্রণ। এটি কোনো রানওয়ে ছাড়াই সরাসরি ওপরের দিকে উঠতে এবং নামতে পারে। তবে এই উন্নত প্রযুক্তি একে আরও জটিল করে তুলেছে, যা চালানো সাধারণ হেলিকপ্টারের তুলনায় অনেক বেশি চ্যালেঞ্জিং। আরেকটি বড় কারণ হলো এর বিশাল রোটার। যখন এটি উড্ডয়ন করে তখন এটি প্রচণ্ড বাতাসের চাপ তৈরি করে। যদি এটি হোয়াইট হাউসের লনে নামে তবে সেখানকার ঘাস এবং গাছপালার ব্যাপক ক্ষতি হতে পারে। এ কারণেই প্রেসিডেন্ট সাধারণত মারিন ওয়ানের মতো বেশি নির্ভরযোগ্য এবং ঐতিহ্যবাহী হেলিকপ্টার ব্যবহার করেন।